এখন কেটে রাখবে রাত্রে, এক বোঝা ঘাস কেটে রাখবে। এই ছাগলের বাচ্চা হয়েছে, এটার বাচ্চা হয়েছে, চারটি চারটি বাচ্চা, তিনটি হলো আর একটা কোনটা গেল, একটা এর দুটো হয়েছে, একটা খাসি একটা হইলাম, আর ওর একটা খাসি একটা হইলাম। খাসি বলতে পাঠা হলো, এক্ষুনি হলো এটার। নোংরা আছে, এবার ধুবো, পরিষ্কার করবো, আবার বলো না যে পরিষ্কার করিনি, বলবো পরিষ্কার করিনি। হ্যাঁ তো ওই তো করবো রে, ঢুকে দে না, দেখো খালি ঢুকে দে, দেখো কি করি খালি।